নমস্কার। শ্রীমদ্ ভাগবত সপ্তম স্কন্ধ। হিরণ্যকশিপুর অত্যাচারে উদ্বিগ্ন দেবতাগণ কর্তৃক ভগবানের স্তব। সুখদেবগণ শোন উত্তরানন্দন, অতঃপর যাহা হয় বিচিত্র ঘটন। নারদের বাণী শোন অতি ভক্তি ভরে, প্রজাপতি স্তব স্তুতি করে দৈত্যবরে। প্রার্থনা করিয়া দৈত্য স্থির হয়ে রয়, বরদান করে তারে ব্রহ্মা মহাশয়। যেই বর কেহ নাহি পায় কোনো কালে, সেই বর দৈত্য পায় স্বীয় কর্মফলে। বিধাতা বলেন শোনো আমার বচন, অতীব দুষ্প্রাপ্য বর করিলে যাচন। তথাপি তোমার প্রতি তুষ্ট আমি অতি, অভীষ্ট তোমার সিদ্ধ হবে দৈত্যপতি। পাইয়া ব্রহ্মার বর হইয়া অমর, প্রকাশে ভীষণ গর্ব সেই দৈত্যবর। তাহার চরিত্র কথা নারদ সুজন, রাজা যুধিষ্ঠিরে যথা করেন শ্রবণ। সেই কথা আজি রাজা নিকটে তোমার, বর্ণন করিব যাহা হরি ভক্তি সার। নারদ কহেন শোনো রাজা যুধিষ্ঠির, ব্রহ্মার সমীপে বর লোভী দৈত্যবীর। দানব নগরে পুনঃ করিয়া গমন, বন্দিলা জননী আর আত্মীয় স্বজন। একে বীর বপু তাই অজেয় অমর, ভাতৃবোধ কথা পুনঃ হইল গোচর। হরিসহ ইচ্ছা তার করিতে সমর, সেই বিষ্ণু সেই হেতু ত্রিভুবনে ভ্রমে নিরন্তর। অজেয় অমর এক দৈত্য মহাবীর, আরম্ভিল আক্রমিতে নগর প্রাচীর। 10 দিক 3 লোক সুরাসুর যত, হিরণ্যকশিপু হস্তে হয় পরাজিত। গন্ধর্ব গুরুর সর্প সিদ্ধ চারণ, বিদ্যাধর পিতৃপতি যক্ষ ঋষিগণ। রাক্ষস পিশাচপতি ভূত প্রেত যত, দৈত্য হস্তে একে একে হয় পরাজিত। সপ্তদ্বীপায় পৃথিবী বেষ্টিত সাগর, একে একে আক্রমণ করিল বিস্তর। মর্তলোক আক্রমিয়া নীল রাজ্য ধন, সদা শশাগরা ধরণীর লোভী সিংহাসন। চরাচরে যত রয় বিশ্বশোষণ, হরিরে করিতে দেশ আরম্ভে চিন্তিরণ। যোগ কর্ম আরাধনা উপাসনা আর, যেই করে তারে ধরি করে সংসার। যেই করে একবার মুখে হরি নাম, দৈত্য অনুচর গিয়া লুটে তার ধাম। গৃহেতে আগুন দিয়া ধন প্রাণ হরে, কাম্য কর্ম পরে দৈত্য সদা হিংসা করে। হেন রূপে ভক্তজনে করিয়া পীড়ন, অমর বরেতে দৈত্য করয়ে শাসন। এই রূপে ধরাধাম আক্রমণ করি, হরিনাম ঘুচাইল দেবতার ওরি। স্বর্গ আক্রমিতে শেষে ইচ্ছা হলো তার, সাজাইয়া দৈত্য সেনা উদ্দেশ্যে তাহার। অশ্বমুখ হস্তিমুখ উষ্ট্রমুখ আর, দেখিতে ভীষণ কায় পর্বত আকার। রণেতে সুদক্ষ সবে হইয়া মিলন, স্বর্গ আক্রমিতে তবে করিল গমন। বিশ্বকর্মা নির্মাইল যেই স্বর্গাধাম, মঙ্গলের মেঘ বর্ষে শান্তি অবিশ্রাম। স্বর্ণময় পুরী সম নন্দন কানন, পারিজাত ফুল শোভে মধ্যে দেবগণ। দেবদেবী আর যত কিন্নর কিন্নরী, বিহরে হর্ষে যথা দিবা বিভাবরী। তাহার মাঝেরে রয় মহেন্দ্র ভবন, অপরূপ শোভা তার কে করে বর্ণন। মণি মরকতময় স্তম্ভ সারি সারি, চন্দ্রাতপ সমছাদ শোভে বলিহারি। তাহার মাঝারে রয় রত্ন সিংহাসন, শশী সহ ইন্দ্র তথা রহে সর্বক্ষণ। ভ্রম দুঃখ নাহি তথা সদা শক্তিময়, দেবগণ হরিগুণ গানে মত্ত রয়। এহেন আনন্দময় ধামে দৈত্যবীর, ছাড়া হুড়াহুড়ি আরম্ভিল হইয়া অস্থির।
দেবদৈত্যে মহারণ ঘটিল তখন, অবশেষে পরাজিত হল দেবগণ। হরিষে কশিপু করি দেবে পরাজয়, কাহার ধরিল কেশ কার শিরচয়। দেবদেবী একত্রেতে করিয়া ধারণ, কাটিল কাহার শির কাহারে পীড়ন। পদসেবা করে গেহ হইয়া পীড়িত, মদ্যপানে মত্ত দৈত্য চক্ষু বীরঘূর্ণিত। এইরূপে নষ্ট করি যত দেবগণে, সবে সে আনিল দৈত্য অমর কারণে। শচী সহ ইন্দ্র আর যত দেবগণ, প্রাণ ভরে বিষ্ণুলোকে করিল গমন। হেতা বাহু বলে লোভী স্বর্গ সিংহাসন, গর্ব ভরে দৈত্য করে ভীষণ গর্জন। গর্জনে কাপিল ধরা সহকুলাচল, কাপিল পর্বত সিংহ জলাধির জল। অবহেলে লোভী দৈত্য স্বর্গ সিংহাসন, বসিল তাহার পরে শাস্তে ভুবন। বাহু বলে কত দেবে করিল কিঙ্কর, পবনে কহিল দৈত্য ধরিতে চামর। বরুণে কহিল দৈত্য করিতে বর্ষণ, অগ্নিরে কহিল দৈত্য করিতে রন্ধন। তপনে কহিল দিতে সুমধু কিরণ, চন্দ্র কহে পুণ্যরূপে থাক সর্বক্ষণ। মোর স্তব কর সবে করে কহে ঋষিগণে, শাস্ত্রে মোরে কর শ্রেষ্ঠ কহিল ব্রাহ্মণে। ব্রহ্মা বিষ্ণু শিব ভিন্ন যত দেবগণ, বৃত্তরূপে দৈত্য পরে করে উপাসন। বৃষ্যা বসু বৈদ্যাধর সিন্ধারাবগণ, আমরা ঋষিরা করি তাহার স্তবন। ব্রাহ্মণেরা তার লাগি যজ্ঞ তব করে, যজ্ঞ হবি তুই তারা দেবী দৈত্যাকারে। বিনা চাষে পৃথিবী হয় তার বীর্য বলে, উর্বরা পুরিত সদা শস্যে ফলে বলে। লবণ আদি সপ্ত সিন্ধু আর নদী চয়, পর্বতের গুহা হয় দৈত্য কৃক্ষাস্থান। তাহার শাসনে তরু করে ফলদান। শাসনে তেজে ধরা হয় শস্যময়, বিহার কালেতে সদা বহিত মলয়। হেন তেজে রাজ্য করে সেই দৈত্যবর, তার ভয়ে ত্রিভুবন কাঁপে থর থর। ত্রিভুবন নিজ বংশে করিয়া নয়ন, বিষ্ণু সহ যুজিবারে দৈত্য করে মন। অদ্বিতীয় রাজা হয় সেই দৈত্যপতি, সর্বদিক করে জয় শক্তিমান অতি। ইন্দ্রিয় জয়তে কিন্তু সমর্থ না হয়, স্বর্গরাজ্য ভোগ করি পরিতৃপ্ত নয়। ঐশ্বর্য মদেতে মত্ত নাহি শাস্ত্র জ্ঞান, দ্বিজকুল সদা তারে করে সাবধান। না পারি সহিতে আর এত অত্যাচার, লোকপাল বর্ণ ভাবে এর প্রতিকার। বায়ুমাত্র সেবী তারা করে উপাসনা, সমাহিত চিত্তে অতি চলে আরাধনা। এইভাবে কিছুদিন তপস্যার ফলে, হরিরে সন্তুষ্ট করে তাহারা সকলে। মেঘধ্বনি তুল্যনাথ পশিল শ্রবণে, তাহাদের ভয় দূর হয় এতক্ষণে। কার নাহি বেশভূষা ছিল অঙ্গকার, কার নাহি বেশভূষা ছিল অঙ্গকার, মুকুট রতন ভ্রষ্ট হয়েছে সবার। অপমানে কার চক্ষু হতে বহে নীর, অসহ্য দুঃখেতে কেহ অত্যন্ত অধীর। হেন বেশে দেবগণে হেরি নারায়ণ, কহিতে লাগিলা মৃদু মধুর বচন। ভয় ত্যাগ কর এবে যত দেবগণ, মঙ্গল করিবে সবে আমার দর্শন। শুনিয়াছি দুরাত্মার অত্যাচার কথা, দূরিত হইবে তাহা জানিও সর্বথা। গোবিপ্র দেবতা সাধু অথবা আমারে, তেজিবে দেজন তারায় করিব সংহারে। সম্পদ পাইয়া যেই করে অহংকার, ত্রিভুবনে দর্পহারি আমি হই তার। ব্রহ্মার বরেতে দৈত্য হইয়া অমর, ত্রিভুবনে কষ্ট দিয়া করিল কাতর। ধরা হতে উঠাইল মম উপাসন, অবশেষে ইচ্ছা করে মম স্বনেরণ। বৈরীভাবে যেই করে মম প্রতি আস, তাহারেও করি মুক্ত কাটি মায়াপাশ।
প্রহ্লাদ নামেতে বংশে জন্মিবে কুমার, সেই সাধু মহাভক্ত হইবে আমার। যখন করিবে দৈত্য তাহারে পীড়ন, অবহেলে দৈত্যে আমি করিব নিধন। এতেক শুনিয়া তবে যত দেবগণ, উপস্থিত বিপদেতে শান্ত করে মন। এতেক বর্ণিল যদি নারক সুধীর, ও আশ্চর্য হয়েন তবে রাজা যুধিষ্ঠির। সুবোধ রচিল গীত হরিকথা সার, ভাগবত পুণ্য কথা অমৃত কথা। ধন্যবাদ।